হিমেল বারান্দার রেলিংয়ে হাত রেখে দাঁড়িয়ে আছে। রাত তখন প্রায় ১টা। চারপাশ নিঝুম, শুধু মাঝে মাঝে দূরের কোনো ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আজ পূর্ণিমা, আকাশের চাঁদটা যেন তার সবটুকু রূপ ঢেলে দিয়েছে পৃথিবীর বুকে। রূপালি আলোই ভেসে যাচ্ছে হিমেলের চারপাশ। এমন সময় পিছন থেকে একজোড়া নরম হাত আলতো করে জড়িয়ে ধরল হিমেলের কোমর। হিমেল না তাকিয়েও হাসল। এই চেনা স্পর্শ, এই চেনা সুবাস, এ শুধু নদীরই হতে পারে। নদী হিমেলের কাঁধে থুতনি রেখে ফিসফিস করে বলল, কি এত ভাবছ একা একা? আমাকে ছাড়া চাঁদের আলো উপভোগ করা হচ্ছে? হিমেল ঘুরে দাঁড়িয়ে নদীকে নিজের বাহুডোরে টেনে নিল। চাঁদের আলো নদীর মুখে এসে পড়েছে। ওর চোখের মণি দুটো যেন সেই আলোয় হীরের মতো চকচক করছে। হিমেল নদীর কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে বলল, ভাবছিলাম আকাশের এই চাঁদটার অহংকার আজ ভেঙে চুরমার হয়ে যেত যদি সে জানত আমার পাশে তার চেয়েও সুন্দর এক ফালি চাঁদ দাঁড়িয়ে আছে। নদী হেসে উঠল। সেই হাসির শব্দে যেন রাতের নীরবতাও এক মিষ্টি সুরে মেতে উঠল। সে হিমেলের বুকে মাথা রেখে বলল, মিথ্যেবাদী, কথায় একদম জাদু করতে পারো। মিথ্যে নয় নদী। হিমেল নদীর চিবুকটা আলতো করে উঁচিয়ে ধরে বলল, এই যে নিশীথে চাঁদের আলো, এটা তখনই পূর্ণতা পায় যখন তুমি আমার পাশে থাকো। তোমার নাম যেমন নদী, আমার জীবনে তুমি ঠিক তেমনই এক ভালোবাসার জোয়ার নিয়ে এসেছ। নদী হিমেলের চোখের দিকে তাকালো। সেই চোখে ছিল এক অদ্ভুত গভীরতা আর আকুলতা। নদী হিমেলের হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, জানি না পূর্বজন্মের কি সুবাদে তোমাকে পেয়েছি হিমেল, তবে এই চাঁদ, এই রাত আর তোমার এই বুকটাই আমার আসল পৃথিবী। আমি আজীবন এই আলোয় তোমার পাশে এভাবেই হারিয়ে যেতে চাই। বাতাসে নদীর চুলগুলো উড়ছিল। হিমেল পরম যত্নে চুলগুলো কানের লতিতে গুঁজে দিল। দূরে কোথাও একটা রাতজাগা পাখি ডেকে উঠল। তারা দুজনে আর কোনো কথা বলল না, কারণ কখনো কখনো নীরবতা শব্দের চেয়েও বেশি প্রকাশ করে। নিশীথের সেই মায়াবী চাঁদের আলোয় একে অপরের হাত ধরে হিমেল আর নদী দাঁড়িয়ে রইল, যেন সময় থমকে গেছে শুধু তাদের এই ভালোবাসাটুকুকে ফ্রেমবন্দি করার জন্য। চাঁদের আলো যেন আরও মায়াবী হয়ে উঠতে লাগল। নদীর চোখের কোণে এক ফোঁটা আনন্দের জল চিকচিক করে উঠল। হিমেল তা দেখে মুচকি হেসে নিজের বুড়ো আঙুল দিয়ে আলতো করে তা মুছে দিল। ধুর পাগল, এত সুন্দর একটা রাতে কেউ কাঁদে? হিমেল সফটলি বলল। নদী একটু জড়িয়ে ধরে বলল, এটা তো কষ্টের কান্না নয় হিমেল, এটা ভীষণ সুখের। মাঝে মাঝে আমার ভয় হয়, এই সুন্দর মুহূর্তটা যদি একটা স্বপ্ন হয়, ঘুম ভাঙলেই যদি সব হারিয়ে যায়। হিমেল নদীর হাতটা নিজের বুকের বাম পাশে চেপে ধরল। সেখানে তখন হৃৎস্পন্দন একটু দ্রুত চলছে। হিমেল বলল, শুনতে পাচ্ছ? এই ধকপোকানিটা যতক্ষণে সচল আছে ততক্ষণেই হিমেল শুধু তোমার। আর এটা কোনো স্বপ্ন নয় নদী, এটা আমাদের সত্যি। নদী এবার একটু দুষ্টুমি করে হিমেলের শার্টের বোতাম নিয়ে খেলতে খেলতে বলল, আচ্ছা হিমেল, যদি কখনো আমাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি হয়, যদি আমি কখনো রাগ করে দূরে চলে যাই? হিমেল নদীর দিকে এক পা এগিয়ে এসে তাকে আরও কাছে টেনে নিল। তারপর গভীর চোখে তাকিয়ে বলল, নদী যেমন সাগরের টানে ছুটে চলে, তুমিও তেমনি আমার কাছেই ফিরে আসবে। আর যদি তুমি রাগ করো, তবে এই নিশীথের চাঁদের আলোকে সাক্ষী রেখে বলছি, আমি 1000 বার তোমার মান ভাঙাব, তোমার অভিমানের নদীকে ভালোবাসার সমুদ্রে পরিণত করব। নদী আর নিজেকে ধরে রাখতে পারল না। সে হিমেলকে শক্ত করে জড়িয়ে ধরল। বাতাসে তখন শিউলি ফুলের একটা হালকা মিষ্টি গন্ধ ভেসে আসছে। চাঁদের আলোটা যেন তাদের দুজনকে একটা রূপালি চাদরে ঢেকে দিয়েছে। হিমেল নদীর কানের কাছে ফিসফিস করে বলল, রাত তো প্রায় শেষ হতে চলল নদী, এবার ঘরে যাবে না? নদী চোখ বন্ধ করেই জবাব দিল, না, আজ রাতটা এখানেই থমকে যাক,
এই চাঁদের আলো আর তোমার এই উমি আমি সারা জীবন কাটিয়ে দিতে পারি। হিমেল আর জোর করল না। নিঝুম রাতের সেই শীতল হাওয়ায় চাঁদের আলো গায়ে মেখে নদীর চুলে বিলি কেটে দিতে দিতে সে আকাশের দিকে তাকালো। আজ যেন আকাশেরও হিংসে হচ্ছে এই দুই মানব মানবীর নিখাদ ভালোবাসা দেখে।